اللهم ربنا لك الحمد ملء السماوات والأرض وملء ما بينهما وملء ما شئت من شيء بعد. أهل الثناء والكبرياء والمجد أحق ما قال العبد وكلنا لك عبد. لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا راد لما قضيت ولا ينفع ذا الجد منك الجد. اللهم لك الحمد حمدا دائما مع دوامك ولك الحمد حمدا خالدا مع خلودك ولك الحمد حمدا لا منتهى له دون مشيئتك ولك الحمد حمدا دائما لا يريد قائله إلا رضاك ولك الحمد حمدا عند كل طرفة عين وتنفس كل نفس. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم وعنت الوجوه للحي القيوم. يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين ويا أرحم الراحمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم ربنا اصرف عنا عذاب جهنم ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما عملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الكافرين ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما رب ارحمهما كما ربياني صغيرا اللهم اغفر لي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم ربنا إنك رؤوف رحيم اللهم اهدنا واهد بنا واجعلنا سببا لمن اهتدى اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره الينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين اللهم زيننا بزينة الإيمان واجعلنا هداة مهتدين اللهم اجعلنا هادين مهتدين غير ضالين ولا مضلين اللهم إنا نسألك من كل خير خزائنه بيدك ونعوذ بك من كل شر خزائنه بيدك اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ما علمنا منه وما لم نعلم ونعوذ بك من الشر كله عاجله وآجله ما علمنا منه وما لم نعلم اللهم إنا نسألك من خير ما سألك به عبادك الصالحون ونعوذ بك من شر ما عاز منه عبادك الصالحون اللهم إنا نسألك بحق السائلين عليك اللهم إنا نسألك بحق السائلين عليك فإن للسائل عليك حقا أيما عبد أو أمة من أهل البر والبحر تقبلت دعوتهم واستجبت دعاهم أن تشركنا في صالح ما يدعونك فيه وأن تشركهم في صالح ما ندعوك فيه وأن تعافينا وإياهم وأن تقبل منا ومنهم وأن تجاوز عنا وعنهم فإننا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين اللهم اقسم لنا من خشيتك ما تحول بيننا وبين معاصيك ومن طاعتك ما تبلغنا به جنتك ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا ومتعنا بأسماعنا وأبصارنا وقوتنا ما أحييتنا واجعله الوارث منا واجعل ثارنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا بذنوبنا من لا يخافك فينا ولا يرحمنا اللهم لا تسلط علينا من لا يرحمنا اللهم لا تسلط علينا من لا يرحمنا اللهم ول علينا خيارنا اللهم ول علينا خيارنا اللهم ول علينا خيارنا اللهم لا تول علينا بذنوبنا شرارنا اللهم لا تول علينا بذنوبنا شرارنا اللهم لا تول علينا بذنوبنا شرارنا اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا
واغفرنا ولا تؤثر علينا وانصرنا ولا تنصر علينا وامكر لنا ولا تمكر علينا وامكر لنا ولا تمكر علينا وامكر لنا ولا تمكر علينا اللهم ارضنا عنك وارض عنا اللهم ارضنا عنك وارض عنا اللهم ارضنا عنك وارض عنا اللهم علمنا مراشد امورنا وعذنا من شرور نفوسنا ومن سيئات اعمالنا يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث برحمتك نستغيث برحمتك نستغيث اصلح لنا شاننا كله اصلح لنا شاننا كله اصلح لنا شاننا كله ولا تكلنا الى انفسنا طرفة عين ولا تكلنا الى انفسنا طرفة عين ولا تكلنا الى انفسنا طرفة عين اللهم رحمتك نرجو اللهم رحمتك نرجو اللهم رحمتك نرجو فلا تكلنا الى انفسنا طرفة عين اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اي الله আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ ইয়া আল্লাহ আপনার কতগুলা গুনাহগার বান্দা আমরা এই মাঠের মধ্যে কয়েকদিন থেকে পড়ে আছি অনেক বান্দারা আপনারা এসেছে প্যান্ডেলে তাদের জন্য জায়গাও নাই রাস্তাঘাটে পড়ে আছে সারা রাত প্যান্ডেলের বাইরে ঠান্ডার মধ্যে পড়েছিল মাহমুদ আয় আল্লাহ আমরা ভিখারি তুমি ধনী মাহমুদ তোমার কোনো জিনিসের অভাব নাই আমরা সব সর্বাঙ্গীর অভাবই আমরা ফকির হে আল্লাহ আপনি বলছেন আন্তমুল ফকার তোমরা সবাই গরিব তোমরা সবাই ফকির তোমরা মুখাপেক্ষি হে মাহমুদ আপনি একমাত্র মুখাপেক্ষি সত্তা হে আল্লাহ আপনার দরবারে আমরা ফকিরের মতো হাত উঠেছি হে আল্লাহ গুনাহ করতে করতে আসমান জমিন খালি জায়গা ভরে ফেলেছি মাহমুদ হে আল্লাহ এত নাফরমানি করেছি নাফরমানির মধ্যে সকাল কাটাইছি বিকাল কাটাইছি দিন কাটাইছি রাত কাটাইছি হে আল্লাহ যৌবন শেষ করেছি নাফরমানির মধ্যে পার্থক্য শেষ করতেছি নাফরমানির মধ্যে হে আল্লাহ কামাইয়ের লাইনে নাফরমানি বন্দেগীর লাইনে নাফরমানি লেনদেনের লাইনের নাফরমানি আখলাকের লাইনের নাফরমানি মহাশরতের লাইনের নাফরমানি কোন লাইন আছে মাহবুদ যে লাইনে নাফরমানি করি নাই সব লাইনে নাফরমানি করছি মাহবুদ স্বীকারোক্তি করতেছি না নাফরমানির আয় আল্লাহ স্বীকার করতেছি আপনার কাছে আয় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আমাদের অতীতের গুণাগুলাকে মাফ করে দেন আমাদের নতুন পুরান গুণাগুলাকে মাফ করে দেবেন আমাদের ছোট বড় গুণাগুলাকে মাফ করে দেন ইয়া আল্লাহ সমস্ত মুসলমান উম্মতকে মাফ করে দেন সমস্ত মুসলমান উম্মতকে মাফ করে দেন হে মাহবুদ আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবিনা ওয়া রাহমাতুকা আরজা মিন দানা মিন আমালিনা ইয়া আল্লাহ আপনার রহমত আপনার ক্ষমা আমাদের গুনাহ চাইতে প্রশস্ত আমাদের আমলের চাইতে আপনার রহমতের আশা আমাদের সবচেয়ে বড় হে আল্লাহ আমরা আমাদের আমলের দ্বারা পার হইতে পারবো না আপনার রহমতের দ্বারাই পার হইতে পারবো হে আল্লাহ আমরা আমাদের গুনাহ যতই করি না কেন আপনার ক্ষমা তার চাইতেও প্রশস্ত হে আল্লাহ আপনি বলেছেন হে আমার বান্দারা তোমরা যদি গুনাহ করতে করতে আসমান জমিনের কিনারা ভরে ভরিয়ে ফেলাও তাহলেও আমি তোমাদেরকে ক্ষমা করতে সক্ষম হে আল্লাহ আমরা আপনার কাছে আমাদের গুনার মাফি চাইতেছি আপনি আমাদেরকে মাফ করে দেন আমাদের সমস্ত মুসলমান ভাইরা যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরও মাফ করে দেন যারা জিন্দা আছে তাদেরও মাফ করে দেন আয় আল্লাহ সমস্ত মুসলমান উম্মতকে মাফ করে দেন আয় আল্লাহ আপনার মর্জি মতো জিন্দগি যাপন করার তৌফিক নসিব করেন ইয়া আল্লাহ আপনার রেজা ওয়ালি জিন্দগি মুসলমান উম্মতকে নসিব করেন আয় আল্লাহ আপনার নাফরমানি ওয়ালি জিন্দগি থেকে মুসলমান উম্মতের হেফাজত করেন আয় আল্লাহ মুসলমান দুনিয়ার যে কোনো খিত্তায় আছে মুসলমান দুনিয়ার যে কোনো অঞ্চলে আছে মুসলমান দুনিয়ার যে কোনো দেশে আছে প্রত্যেক মুসলমানের জান মাল আবরু ইজ্জত
দিন ইমান ছেলে মেয়ে ঘর বাড়ি কামাই রুজি তাদের বাজার ঘাট তাদের ব্যবসা বাণিজ্য তাদের কলকারখানা তাদের আখলাক চরিত্র সব কিছুর আপনি হেফাজত করেন, তাতে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ, আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ। আমরা মুসলমান, আমরা তো আপনারে স্বীকার করি, আপনার নবীকে স্বীকার করি ইয়া আল্লাহ, আমরা তো কিয়ামতকে বিশ্বাস করি, মৌতের পরে জিন্দেগিকে বিশ্বাস করি, আমরা কোরআনকে বিশ্বাস করি ইয়া আল্লাহ। যদিও আমাদের বিশ্বাস দুর্বল, যদিও আমাদের ঈমান দুর্বল, যার কারণে আমরা নাফরমানিও করি মাহবুব, আপনার হুকুমা নষ্ট করি, আপনি আমাদের উপর নারাজ হইয়া আমাদেরকে কাফেরদের হাওয়ালা করেন না মাহবুব, আমাদেরকে দুশ্মনের হাতে ছেড়ে দিয়েন না মাহবুব ইয়া আল্লাহ। আপনি আমাদের তরবিয়ত করে দেন, আপনি আমাদের সংশোধন করে দেন, আমাদের জিন্দগিকে আপনি ইমানি জিন্দগি বানাই দেন, ইসলামী জিন্দগি বানাই দেন, শরীয়ত ও সুন্নত ওয়ালি জিন্দগি বানাই দেন ইয়া আল্লাহ। শয়তানি জিন্দগিকে খতম করে দেন ইয়া আল্লাহ, নাফরমানির জিন্দগিকে খতম করে দেন, এতাহাদ ও ফরমাবরদারির জিন্দগি দুনিয়াতে জিন্দা করে দেন আয় আল্লাহ। মুসলমানদের সাথে জড়িত যত প্রতিষ্ঠান আছে, দিনই প্রতিষ্ঠান, কোরআনি মক্তব আছে, দিনই মাদ্রাসা আছে, মসজিদ আছে, দাওয়াতের মার্কাজ আছে, জিকিরের খানকা আছে, এবং দিনই যত মেহনত আছে মুসলমানদের সাথে জড়িত ইয়া আল্লাহ, আলমি পর্যায়ে সারা দুনিয়াতে এই দিনই প্রতিষ্ঠানগুলা, এই দিনই মেহনত গুলাকে আল্লাহ আপনি ভরপুর হেফাজত করেন, আপনি ভরপুর হেফাজত করেন, আপনি ভরপুর হেফাজত করেন হার শরীরের শুরুর থেকে, ফিতনের ফিতনা থেকে, হাসদিনের হাসদ থেকে, মাকরিনের মকর থেকে, শয়তানের শয়তানি থেকে আয় আল্লাহ আপনি হেফাজত করেন, আয় আল্লাহ আপনি হেফাজত করেন, আয় আল্লাহ আপনি হেফাজত করেন আয় আল্লাহ। আপনার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসলাম 23 বছর পর্যন্ত অক্লান্ত পরিশ্রম আর কোরবানি মুজাহাদার মেহনত করে বুকা ফাঁকা থেকে পেটে পাথর বেঁধে সাহাবাদের ঘর উজাড় করে সাহাবাদের বাচ্চাদেরকে এতিম করে সাহাবাদের মেয়েদেরকে বিধবা বানাইয়া সেই উম্মত বানাইছিলেন, সেই উম্মতকে দুনিয়াতে রাখে গেছিলেন। আজ উম্মত নবীর মেহনত থেকে বহু দূরে সরে গেছে মাহবুব, নবীর মেহনত থেকে বহু দূরে সরে গেছে মাহবুব ইয়া আল্লাহ। এই উম্মতের উপর রহম করেন, এই উম্মতের প্রতি দয়া করেন মাহবুব, উম্মতকে আবার নবীওয়ালা কাজের জন্য আপনি কবুল করে নেন, এই উম্মতের এক এক ফর্দকে নবীওয়ালা কাজের জন্য কবুল করে নেন, এই উম্মতের এক এক ফর্দকে নবীওয়ালা কাজের জন্য কবুল করে নেন ইয়া আল্লাহ। কোন অবস্থাতে এই উম্মতকে আপনি দুশ্মনের হাওয়ালা করেন না মাহবুব। আজ দুনিয়াতে বড় জিল্লতের জিন্দগি যাপন করতেছে মুসলমান, আজ দুনিয়াতে মুসলমানের আবরু ইজ্জতের নিরাপত্তা নাই, দিনের নিরাপত্তা নাই, বাড়িঘরের নিরাপত্তা নাই, কামাই রুজির নিরাপত্তা নাই, যে জামনে পাচ্ছে মুসলমানদেরকে লুটতেছে, যে জামনে পাচ্ছে মুসলমানদের উপর জুলুম হতেছে ইয়া আল্লাহ। তুমি একমাত্র মুসলমানদের সাহায্য করতে ওয়ালা ইয়া আল্লাহ, তুমি মুসলমানদের সাহায্য করো। দুনিয়ার যে কোনো জায়গায় মুসলমান অত্যাচারিত আছে, মজলুম আছে, এ খোদা তুমি তাদের সাহায্য করো, তুমি তাদের সাহায্য করো, তাদের ইজ্জতের সাহারা দাও, তাদের ইজ্জতের সাহারা দাও, তাদের দিনের সাহারা দাও, তাদের ইমানের সাহারা দাও ইয়া আল্লাহ, তাদেরকে তুমি হেফাজত করো আয় আল্লাহ। সারা দুনিয়াতে যত মানব জাতি আছে এ সবাই তোমার নবীর উম্মত ইয়া আল্লাহ, সবাইকে হেদায়েত দিয়ে দাও। কাফের মুশরিক ইয়াহুদি নাসারা যত জাতি দুনিয়াতে আছে তোমারই বান্দা বান্দি এরা, এ মাহবুব এরা যদি হেদায়েত পেয়ে যায় তোমার জান্নাত এত ছোট না যে জায়গা হবে না, এ মাহবুব তোমার জান্নাত তো বিশাল, তোমার জান্নাত তো আসমান জমিনে ছড়াই থেকে বড়, এ মাহবুব তুমি সমগ্র দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়ে দাও, সমগ্র দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়ে দাও, সমগ্র দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়ে দাও আয় আল্লাহ। আয় আল্লাহ ইস্তেমাকে তুমি ভরপুর কামিয়াব করো, ইস্তেমাকে তুমি ভরপুর কবুল করো আয় আল্লাহ। ইস্তেমার জন্য যারা ফিকির করেছে, মাশওয়ারা করেছে, ইস্তেমার জন্য যারা মেহনত করেছে, শ্রম দিয়েছে ও সমর্থন জানাইছে মৌখিকভাবে, হাতের মাধ্যমে আয় আল্লাহ, কর্মের মাধ্যমে, মালের মাধ্যমে, বিভিন্ন লাইনে ইস্তেমার মেহনতের মধ্যে শরিক হয়েছে যারা এই দোষ আয় আল্লাহ, তাদের সবার মেহনতকে আপনি কবুল করেন। প্রশাসনিক লাইনেও যারা সহযোগিতা করেছে তাদেরকে আপনি কবুল করেন, সবাইকে আপনি হেদায়ত দিয়ে দেন, সবাইকে আপনি হেদায়ত দিয়ে দেন হে মাহবুব। এই ইস্তেমাকে পুরা ইনসানিয়ত হেদায়তের জন্য জরিয়া বানায় নেন ইয়া আল্লাহ। উম্মতের পরেশান হাল যারা আছে তাদের পরেশানি দূর করে দেন ইয়া আল্লাহ, তাদের পরেশানি দূর করে দেন। যারা বিমারি আছে তাদেরকে শেফা দিয়ে দেন,
আল্লাহ, অনেক বিমারি হাসপাতালে পড়িয়েছে, অনেক বিমারি করে বিছানায় গড়াইতেছে, বছরকে বছর খেদমত করনেওয়ালারা খেদমত করতে করতে বিরক্ত হয়ে গেছে। এ মাহমুদ, আর তার কিসমতে যদি আপনি হাতে হায়াত রাখি থাকেন, তারে হাতে তারে সেবা দিয়ে দেন, সুস্থ করে দেন। আর যদি তার কিসমতে সেবা না থাকে, ইয়া আল্লাহ ইমানের সাথে তারে উঠে নেন, ইমানের সাথে তারে উঠে নেন। আয় আল্লাহ, যারা করজদার আছে, ঋণগ্রস্ত আছে, তাদের ঋণগুলা কর্জগুলো আদায় করার গায়েবের থেকে ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, যারা গরিব আছে, অভাবী আছে, ব্যবসা বাণিজ্যের লাইনে আল্লাহ সুবিধা করতে পারতেছে না, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন, তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাদের অভাব দূর করে দেন। আল্লাহ যাদের আওলাদ নাই, একটা আওলাদ চায়, এ আল্লাহ তাদেরকে নেক আওলাদ নসিব করেন। আল্লাহ যাদের আওলাদরা আয়ত্তের বাইরে চলে গেছে, যাদের আওলাদরা খারাপ রাস্তায় চলতে অভ্যস্ত হয়ে গেছে, আল্লাহ বিপদগামী হয়ে গেছে, তাদের আওলাদদেরকে নেক পথে চালায় দেন, নেককার বানায় দেন, এ আল্লাহ আল্লাহওয়ালা বানায় দেন, দিনদার বানায় দেন। আয় আল্লাহ, যে সমস্ত মেয়ে এবং ছেলে বিবাহের উপযুক্ত হয়েছে, ওদের জন্য উত্তম এবং উপযুক্ত পাত্র পাত্রী পাওয়া যাচ্ছে না, এ আল্লাহ তাদের জন্য উত্তম এবং উপযুক্ত পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা জেলের মধ্যে, হাজতের মধ্যে, মামলায় মোকদ্দমায় অন্যায় ভাবে জুলমান আল্লাহ গ্রেফতার হয়ে গেছে, অন্যায় ভাবে আটকা গেছে, ইয়া আল্লাহ এদেরকে ইজ্জতের সাথে খালাসি দিয়ে দেন, এদেরকে ইজ্জতের সাথে খালাসি দিয়ে দেন, ইজ্জতের সাথে খালাসি দিয়ে দেন। সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে উলফত মহব্বত মাওয়াদ্দত পয়দা করে দেন। আয় আল্লাহ, মুসলমানদের আপোষের লড়াই ঝগড়া খতম করে দেন, মুসলমানদেরকে নেক বানাই দেন, এক বানাই দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের আপোষের মধ্যে উলফত মহব্বত পয়দা করে দেন, দুশ্মনী ও শত্রুতাকে খতম করে দেন। এ আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফায়লে আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খায়রি মা সালাকা মিনহু আব্দুকা ওয়া নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতা'আযাকা মিনহু আব্দুকা ওয়া নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আমিন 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 বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।